চায়ের সবাই ভক্ত, কিন্তু এখানে দাদারা খাওয়াচ্ছে স্পেশাল খেজুর গুড়ের চা। হ্যাঁ, এখানকার চাটা খুবই ইউনিক, একদম মানে চিনি ছাড়া একদম হেভি মিষ্টি লাগে। আর লাস্টে ফ্লেভারটা যেটা আপনার মুখে লেগে থাকবে, সত্যি খুবই ভালো। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল ওয়ান্ডার হুইলস। আমি সায়ন, আর তোমরা দেখছো আমার পুরুলিয়া ব্লগস। পুরুলিয়াতে আজকে আমাদের ডে 2, যেখানে আমরা দুটো বাইক নিয়ে হোল ডে সাইট সিইং করছিলাম। ওয়াটারফল, ড্যাম সব কিছু ঘুরে দেখেছি। সেই সাইট সিইং এর পুরো আইটিনারি সম্বন্ধে জানতে চাইলে তোমরা আগের ভিডিওটা গিয়ে দেখতে পারো। আমি ডেসক্রিপশনে আগের ভিডিওটার লিঙ্ক অ্যাড করে দেবো। সাইট সিইং কমপ্লিট হওয়ার পর বিকেল 4:30টার দিকে আমরা প্ল্যান করলাম নতুন কোনো জায়গায় যাওয়ার থেকে আমরা অন্য একটা পয়েন্ট ঘুরে দেখব। সেটা হচ্ছে খয়রাবেড়া ড্যাম। গতকালও আমরা এই ড্যামে এসেছিলাম, আর এখান থেকে যে সুন্দর 360 ক্যানভাস ভিউটা দেখতে পাওয়া যায় সেটা দেখতে বেশ ভালোই লাগছিল। আর সানসেট টাইমে সুন্দর একটা সানসেট ভিউ পাওয়া যায়। তার জন্য আমরা প্ল্যান করলাম খয়রাবেড়া ড্যামে গিয়েই ইভিনিংটা স্পেন্ড করব। দেন এখান থেকে আমরা হোটেলে ব্যাক করব। তো তোমরা যারা আমাদের ক্যাম্প সম্পর্কে জানতে চাও তারা আমাদের এই প্লেলিস্টের ফার্স্ট ভিডিওটা থেকে দেখতে পারো। ওখানে আমি ক্যাম্পের রুম আর ডিটেলস নিয়ে সব কিছু বলেছি। এখানেও রাত্রেবেলা ডিনার সম্বন্ধেও সব কিছু দেখিয়ে দেবো। তো সেই মতো আস্তে আস্তে খয়রাবেড়া ড্যামের দিকে আমরা এই সরু রাস্তা ধরে গিয়ে গেলাম। গতকাল একটু জ্যাম ছিল রাস্তায়, বাট আজকে রাস্তাটা বেশ ফাঁকা। গতকাল আমরা ওখানে একটা চায়ের দোকানে চা খেয়েছিলাম, তো আজকে আমরা সেই চায়ের দোকানটায় যাব আবার চা ট্রাই করতে। কালকে অন্ধকার হয়ে যাওয়ার জন্য ভিডিও তেমন কিছু দেখাতে পারিনি, বাট আজকে গিয়ে চেষ্টা করব কথা বলার আর ওখানে চা খেয়ে চায়ের সম্পর্কে বলার। তো সেই মতো কন্টিনিউ অঙ্কন আগে এগিয়ে গেল ম্যাপ ফলো করে, আর পেছনে আমি ফলো করতে করতে এগিয়ে গেলাম। সকলকে অনেক অনেক থ্যাংক ইউ ভিডিওতে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা সাথে থেকো। দেখতে পাচ্ছি খয়রাবেড়া ড্যামের এন্ট্রেন্স গেট এইটা। বাঁদিকে পাহাড়, ডান দিকে ড্যামের ভিউ। আর আগেই বলেছি বাইক নিয়ে এলে একদম ভেতরে চলে আসার একটা সুযোগ সুবিধা আছে, নাহলে গাড়ি নিয়ে এলে বাদিক দিয়ে নেমে গিয়ে পার্কিং স্পটে যেতে হয়। তো বাইক নিয়ে এসে আমরা এখানে দুটো বাইক পরপর দাঁড় করিয়ে দেবো পার্কিং স্পটে, আর এখানেই বাইক দাঁড় করিয়ে আমরা চায়ের দোকানের দিকে এগোবো। এই হচ্ছে সুন্দর একটা ক্যানভাস ভিউ দুপাশে দেখতে পাওয়া যাচ্ছে। দাদা বলো আমরা কোন জায়গায় আছি এখন? খয়রাবেড়া ড্যামে আছি আমরা। খয়রাবেড়া ড্যামে আছি তো? হ্যাঁ। তোমরা কি খাওয়াচ্ছ? আমরা খেজুর গুড় দিয়ে খেজুর চা গুড় বানাই। দিয়ে? আচ্ছা, আর খেজুর গুড় দিয়ে? হ্যাঁ, খেজুর গুড় দিয়ে। আচ্ছা। এটাতে খেজুর গুড় রাখা আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা। এটা আচ্ছা, খয়রাবেড়া ড্যামের স্পেশাল একটা আচ্ছা। খেজুর গুড়ের চা। তোমরা কটার থেকে বসো? আমরা সকাল 7টা অবধি বসে যাই আর 7টা অবধি চলেও যাই। আচ্ছা। আর এখানে লোকজন কেমন আসে? লোকজন আসে, এই তো আপনারা দেখতে পাচ্ছেন। হুম। খেজুর গুড়ের চা হবে। তো আমাদের বানাও 3টে চা বানাও খেজুর হ্যাঁ, গুড়ে। ঠিক আছে। আর দাদা এখানে এই যে খেজুর গুড় দিয়ে পুরো কাপটাকেই কোটিং করবে। আমার নাম ভক্তদাস গোস্বামী। আচ্ছা, আর আমার অজিত দাস গোস্বামী। আচ্ছা। হ্যাঁ, কাকাকুড়ো। আগাগুড়ো, আচ্ছা। হ্যাঁ ওরা এখানে থাকো কাছাকাছি? হ্যাঁ, গ্রাম। আচ্ছা, গ্রামে এখান থেকে 2 কিলোমিটার। 2 কিলোমিটার। আসো কিভাবে তোমরা? হ্যাঁ, কিভাবে আসো এখানে? বাইকে। বাইকে? আসি। সকালবেলা চলে আসো? হ্যাঁ। সকাল থেকে এখানে দুজনেই? হ্যাঁ। চায়ের সবাই ভক্ত, কিন্তু এখানে দাদারা খাওয়াচ্ছে স্পেশাল খেজুর গুড়ের চা, হ্যাঁ। তাও আবার এরকম একটা লোকেশনে দাঁড়িয়ে। এই হচ্ছে সেই চা। কঙ্কন, চা কেমন লেগেছে? আমরা কালকেও খেয়েছিলাম, কিন্তু কালকে অন্ধকার ছিল বলে দাদার সাথে কথা হয়নি। তো চা কেমন লেগেছে এখানে? এখানকার চাটা খুবই ইউনিক, একদম মানে চিনি ছাড়া একদম হেভি মিষ্টি লাগে। আর লাস্টে ফ্লেভারটা যেটা আপনার সেটাই। মুখে লেগে থাকবে, সত্যি খুবই ভালো। একদম প্রপার গুড়ের ফ্লেভার পাওয়া যায় লাস্টে, আর খুবই টেস্টি। খেজুর গুড়ের চা হবে, খেজুর গুড়ের চা পাওয়া যাবে। থ্যাংক ইউ দাদারা। এখানে দাঁড়িয়ে চা খেতে খেতে আমরা সানসেট কিছুক্ষণ এনজয় করলাম। তো আমাদের এখানে চা খাওয়া হয়ে গেছে, আমরা সানসেট দেখতে এসেছি। ঠান্ডাটা ভালো পড়েছে, এবার ধীরে ধীরে কুয়াশাটা বেড়ে যাচ্ছে, তো আমরা বাড়ির দিকে রওনা দেব। একদম জায়গাটা খুব সুন্দর, ছেড়ে দিতে ইচ্ছাও করছে না। চাটা কিন্তু খেয়ে যাবেন। কিছুক্ষণ থাকার পর আস্তে আস্তে আমরা বাইক নিয়ে আবার ব্যাক করব। এখানে অন্ধকার ছেয়ে আসছে, তো আমরা চেষ্টা করব একদম অন্ধকার হয়ে যাওয়ার আগে
এখান থেকে বেরিয়ে যাওয়ার। তো সেই মতো আমরা গাড়ি স্টার্ট করলাম, ওদিকে অঙ্কন এসে তাও গিয়ার আপ করে রেডি একদম। প্ল্যান হলো আমি আগে এগোচ্ছি, ওরা ধীরে ধীরে ফলো করে চলে আসবে। এরপর আমরা এই সরু রাস্তা বেয়ে একদম ড্যাম থেকে নিচের দিকে নেমে যাব, মেন রাস্তায় যাব, দেন হোটেল ব্যাক করব। বাট মাঝখানে একটা আমাদের ডিট্যুর নেবো ভেবেছি। তো সেই মতো এখান থেকে জার্নি স্টার্ট করলাম। যাওয়ার পথে ভেতরে ভেতরে অনেক এদিক ওদিকের রাস্তা চলে যাচ্ছে। আমার তো কিউরিওসিটি শেষ নেই, তাই ভাবলাম একবার উকি মেরে দেখেই আসি বাদিকে কি আছে। যা বুঝতে পারলাম, পায়ে হেঁটে কিছুটা ভেতর দিকে যাওয়ার রাস্তা আছে। সাইনবোর্ডটা অতটা ক্লিয়ার নয় এখানে, তাই পড়েও বুঝতে পারলাম না। অন্ধকার বেড়ে আসছে, তাই ভেতরে যাওয়ার রিস্ক নিলাম না। আর ওরাও বাইক নিয়ে এগিয়ে গেছে, তো আমিও সেই মতো কন্টিনিউ এগিয়ে চলে গেলাম। নিচে নামার পথে একটা বেশ সুন্দর দোকান দেখতে পেলাম, যেখানে চপ বা ভাজাভুজি বিক্রি হচ্ছে। আর অঙ্কন হচ্ছে ভাজাভুজির ভীষণ ফ্যান। তা প্ল্যান করলাম যে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখবো আর কিছু ট্রাইও করে নেবো। তাহলে আমরা কোন জায়গায় আছি? এটা গুরদাগ্রাম। তোমার দোকানে কি কি পাওয়া যায়? ব্রেড চপ, আচ্ছা, ভাবরা, এটা কি? পকোড়ি। হ্যাঁ, জিলেবি। এটা ওটা আলু চপ। চপ আছে। এটা ওটা ভাবরা। ভাবরা, সিঙ্গারা, হ্যাঁ, জিলিপি। জিলেবি। এটা হচ্ছে রসগোল্লা। হ্যাঁ, আর এটা কি আছে? ল্যাংচা। ল্যাংচা। দাদা এখানে কন্টিনিউ ভেজে চলেছে। ব্রেড চপ। ব্রেড চপ ভাজছে দাদা এখানে। ব্রেড চপ চেওয়া। আচ্ছা, চেওয়া পাঁচ নিমকি। তোমার দোকান কতক্ষণ খোলা এখানে? কতক্ষণ খোলা দোকান এখানে? কটা অবধি খোলা? তো এটা 9 তক করা। আচ্ছা, কখন খোলো দোকান? সকালে? সকালে 4টায়। আচ্ছা, সকালে কচুরি পাওয়া যায়? হ্যাঁ, কচুরি। হ্যাঁ, কত পাওয়া যাবে? কচুরি যা পাওয়া যাবে। ঠিক আছে, ওই পাওয়া যাবে। আচ্ছা, আমরা এখানে খেয়ে দেখবো, দেন ওখানে ভিডিওতে জানাবো ওগুলো। আমরা ট্রাই করছি ব্রেড পকোড়া, বেশিটাও খাচ্ছে। এটা খুব ভালো হতো, একদম গরম গরম। আমি নিয়ে এলাম, এরা খেয়ে নিল। ভেতরে পেঁয়াজ আর সসের স্টাফিং করে দিয়েছে, বেশ ভালো লাগছে খেতে। নেক্সট বাইট অঙ্কন দিয়ে দেবো অফকোর্স। ভালোবাসি। খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার ওখান থেকে আবার কন্টিনিউ করলাম। খেতে খেতে অনেকটা টাইম চলে গেছিলো। জায়গাটা ছিল একদম বাজারের একটা ভালো পয়েন্টে, সেখানে আস্তে আস্তে সব দোকানপাটও বন্ধ হয়ে গেছিলো। তো আস্তে আস্তে ড্যামের রাস্তা ছেড়ে আমরা হাইওয়েতে উঠবো এবং হাইওয়েতে উঠে কন্টিনিউ হোটেলের দিকে ব্যাক করব। পুরো হাইওয়েটাই সুন্দর, ফাঁকা, পরিষ্কার রাস্তা, কোনো রকমের অবস্ট্রাকশন বা রাস্তায় কোনো রকমের কাজবাজও হচ্ছিল না। বলতে বলতে পৌঁছে গেলাম মুখোশগ্রাম। মুখোশগ্রাম হয়েই আমরা ব্যাক করব। ইশিতা অঙ্কন দাঁড়িয়ে একটুখানি জিজ্ঞেস করছে সামনে দীপক হোটেলটা কোথায়। ওই চা দাদাদের থেকে জানতে পেরেছিলাম দীপক হোটেলের কাছাকাছি নাকি ভালো খেজুর গুড় পাওয়া যায়। দোকানের ওনারই আমাদেরকে গাইড করার প্ল্যান করলো। উনি দোকান দেখিয়ে দিচ্ছিলেন, বাট অচেনা হওয়ার কারণে আমরা জায়গাটা বুঝতে পারছিলাম না। তো উনি নিজেই বললেন যে চলো আমি তোমাদের দোকান অবধি নিয়ে যাচ্ছি এবং তোমাদের কিনে দেওয়ার ব্যবস্থা করে দেবো। তো সেই মতো আমরা ওনাকে ফলো করে এগিয়ে গেলাম। কিছুটা যাওয়ার পর একটা দোকানে পৌঁছালাম। আমরা কোন জায়গায় আছি দাদা? এখানে চড়িয়া ছৌমুখী গ্রাম। আচ্ছা, চড়িয়া ছৌমুখী গ্রাম। এটা খেজুরের মানে খেজুরের গুড় বানা যায় এখানে। আচ্ছা, এখানেই গুড় বানানো হয়, তাই তো? এখানে কি কি গুড় আছে? এটা হচ্ছে পাতি গুড়। আচ্ছা, ঝোল গুড়। আচ্ছা, খেজুর থেকে পাওয়া যায়। ছোলা গুড় আছে। হ্যাঁ, আর এই হচ্ছে ছোলা গুড়, আর এই হচ্ছে পাটালি গুড়। এখানেই তৈরি হয়। একটু খেয়ে দেখুন আপনাদের পছন্দ। এখানেই বানানো হয় আর এখানেই স্টক লাগানো রয়েছে তাদের। দোকান থেকে আমরা মিলিয়ে মিশিয়ে মোট 4 কেজি গুড় কিনলাম বাড়ির জন্য, যেটা ওরা সুন্দর একটা বয়ম প্যাকেটে প্যাক করে দিল। আর আমাদের কাছে ব্যাগ ছিল, তো সেই ব্যাগে প্যাক করে আমরা হোটেলের দিকে ব্যাক করলাম। তো এরপর আমাদের ডাইরেক্ট ডেস্টিনেশন হচ্ছে হোটেল, বিকজ রাত গড়িয়ে এসছে, তার জন্য আমরা ক্যাম্পে ব্যাক করব। ক্যাম্পে ব্যাক করে ওখানে গিয়ে দেখবো আজকের স্ন্যাক্স কি রয়েছে। তবে স্ন্যাক্সে কি আছে? চপ আর মুড়ি, চানাচুর, সরষের তেল। তো মুড়ি চানাচুর দিয়ে বেশ সর্ষের তেল দিয়ে মাখা রয়েছে। আর এটা কিসের চপ? চপ, আলু চপ। আলুর চপ রয়েছে এখানে, সাথে লঙ্কাও রয়েছে। তো ইভিনিংয়ের স্ন্যাক্সের এটাই আয়োজন। গতকাল ছিল চাউমিন, ভেজ চাউমিন, আজকে হচ্ছে মুড়ি চপ। আর সাথে আমরা চাও নেবো, ওখানে চায়ের ব্যবস্থাও রয়েছে, তো চাও নেবো। থ্যাংক ইউ দাদা। লঙ্কা দিও দাদা। ঠিক আছে।
এই যে তো আমরা এখন চপ মুড়ি নিয়ে বসে পড়েছি তিনজনে, সাথে গরম চা। হ্যাঁ চাও নিয়েছি, বেশ ঠান্ডা আশেপাশটা। চাটা দারুণ। চা মুড়ি এখন খাওয়া হবে। এখানে বাচ্চারা খেলাধুলা করছে, বেশ জায়গাটা লাগবে সেটা। তো আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে, বনফায়ারের কথা বলে এসেছি, বনফায়ার হবে, সাথে সাথে পোড়া মাংস মিন্স বারবিকিউ হবে। তো আজকে এখানে বারবিকিউ ট্রাই করব। আমরা 500 গ্রাম চিকেনের বারবিকিউ বলেছি, বিকজ আমরা 3 জন আছি, 1 কেজি চিকেন দরকার নেই, আর ডিনারও ওদিকে আছে, আর এখন স্ন্যাক্স সেরে এলাম, তো 500 গ্রাম চিকেন দেখা যাক কীরকম হয়। বাই। তো এই ক্যাম্পের স্টাফ দাদা এখানে বনফায়ার রেডি করে দিচ্ছে। দেন আগুন জ্বালানোর পর ওরাই এখানে এসে সামনে দাঁড়িয়ে বারবিকিউটা করে দেবে আর প্লেটে সার্ভও করে দেবে। যতক্ষণ বারবিকিউ হবে ততক্ষণ আগুনটা এখানে জ্বলবে, তারপরে কিছু এক্সট্রা কাঠ নিয়ে থাকলে সেই কাঠটা ইউজ করেও আরও বনফায়ার এগোনো যায়। আমরা কিছু কাঠ রেখে দিয়েছিলাম, যেটা আমরা খাওয়া চলাকালীনও যাতে বনফায়ারটা আমরা এনজয় করতে পারি। এখানে ওরা খাটিয়া চেয়ার সব কিছুর ব্যবস্থাই করে দিয়েছিল, যাতে আমাদের বসতে কোনো অসুবিধা না হয়। রাতে খাবারে কি আছে? রাতে খাবারে রয়েছে রুটি, চিকেন, আলু ভাজা, রুটি আছে, ভাত ভাত রয়েছে, আলু ভাজা রয়েছে, আলু ভাজা, রসগোল্লা, এদিকে রয়েছে ডাল, চিকেন, চিকেন, আর হচ্ছে শেষ পাতে রসগোল্লা। তো এখানে বুফেও নিয়ে খাওয়া যাবে, ওখানে টেবিল চেয়ারও রয়েছে, বসে গিয়ে খাওয়া যাবে। তো আমরা ঝটপট রাতে ডিনার সেরে নেবো। দাঁড়াও, ডালটা আসুক। ঠিক আছে তুই। রাতে ডিনার করতে বসে গেছি। হ্যাঁ এখন ঝড়া করছি। এই আমরা ভাত খাবো, হ্যাঁ। আর একজন হচ্ছে রুটি খাবে। দুপুরে আজ লাঞ্চ করিনি আমরা, তার জন্য আমরা ভাত প্ল্যান করছিলাম, ওকে ভাত দেওয়া হয়নি, ও ঠান্ডা লেগে যায় বলে, তার জন্য রুটি খাবে ও। আমরা ভেতো বাঙালি, তো আমরা ভাতেই সন্তুষ্ট। দিয়ে ভালো ঘুমাবো। ভালো উঠতে পারবে। সববার দাদা তো দাদা ডাল নিয়ে চলে এসছে, খাওয়া শুরু করা যাক। খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা আবার ঘুমোতে চলে গেলাম। আজকের ভিডিও এত অবধি, আগাবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে, যেখানে নেক্সট দিন আমরা এই পুরুলিয়া থেকেই আবার কলকাতার দিকে ব্যাক করব। সেখানেও কিছু নতুন কিছু কন্টেন্ট দেখানোর চেষ্টা করব। আর সকলকে অনেক অনেক থ্যাংক ইউ ভিডিওর সাথে থাকার জন্য, এত সাপোর্ট করার জন্য। তোমাদের সাপোর্টের জন্যই আমার এখন 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আমি চাইবো তোমরা আরও সাপোর্ট করো, এভাবেই পাশে থেকো। আর থ্যাংক ইউ এভরিওয়ান, লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব। বাই বাই।